সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি খামার প্রকল্প। এখানে গরু, ছাগল এবং মাছ চাষ করা হচ্ছে একসাথে। তাছাড়া বায়োগ্যাস প্লান্টও আছে এবং ঘাস উৎপাদন করছেন উদ্যোক্তা রাজু ভাই। তাহলে বুঝতেই পাচ্ছেন বন্ধুরা, এটি একটি স্বয়ংসম্পূর্ণ খামার প্রজেক্ট। এই খামার প্রজেক্ট নিয়ে প্রথম পর্বটি তৈরি করা হয়েছিল 204 নম্বর। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আজকে দেখতে পাচ্ছেন 209 পর্ব, এই খামারটির দ্বিতীয় পর্ব। আজকে আমরা আপনাদেরকে রাজু ভাইয়ের দুগ্ধ খামারটি কিভাবে তৈরি করেছেন সে সম্বন্ধেই বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং উন্নত জাতের গাভী চেনার উপায় কী ইত্যাদি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব বিস্তারিতভাবে। এই খামার প্রকল্প নিয়ে তৃতীয় পর্ব আসছে 210 নম্বর পর্ব। ওখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ছাগল পালন সম্বন্ধে বিস্তারিতভাবে। ঠিকানা এবং মোবাইল নাম্বার শেষের দিকে আছে। প্রথম পর্বে আপনাদেরকে জানিয়েছিলাম ওনার খামার জীবনের শুরুর গল্প, শুরুতে কি কি সমস্যায় পড়েছিলেন এবং কিভাবে সমাধান করেছেন, কি কি সুবিধা পাচ্ছেন, উলিপুর ইউনিয়নের দুধের দাম কীরকম, তাছাড়া নতুন যারা খামার করতে আগ্রহী কোথা থেকে কিভাবে গরু সংগ্রহ করবেন, কোন বয়সের গরু সংগ্রহ করবেন, প্রথমে গরু কিনে এনে খামারে প্রবেশ করানোর আগে করণীয় কী ইত্যাদি গুরুত্বপূর্ণ সব প্রশ্নের উত্তর জানিয়েছিলাম। একটি কথা বলে রাখি বন্ধুরা, নতুন যারা খামার ব্যবসায় আসতে আগ্রহী অবশ্যই প্রথমে একটি প্রশিক্ষণ নিয়ে নেবেন। তাহলে আজকে আমরা আপনাদেরকে খামার তৈরি বিস্তারিত ডিটেল জানানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। তো ভাই, আপনার এই যে চমৎকার এই খামারটি দেখতেছি আমরা, এই খামারটি কীভাবে তৈরি করলেন আমাদের যদি একটু বলতেন। খামারটা তো এই তো উদ্যোগ নিলাম, বললাম এটা আগে। জি জি, এই ঘরটা তৈরি করা হয় কিভাবে? ঘরটা তো এখন, এটা তো এক সময় ছিল গর্ত ছিল, ডোবা ছিল। জি, সেটাকে প্রথম বললেন। জায়গাটা কতটুকু আছে? এটা আমার পুরো এখানে 4 একর জায়গা আছে, 400 শতক। 4 শতক? এই শুধু ঘরটাতে এখন ধরেন 20 শতকের মতো। 20 শতক? জি, এই পুরো ঘরটাতে হলো 20 শতকের মতো জায়গা। বেশি হবে। হ্যাঁ, বেশি হবে। তো এই যে কতগুলো গরু পালন করা যায় এখানে? 100 গরু। 100 গরু পালন? জি, এখানে 100 গরু আমার অলরেডি তৈরি হয়ে গেছে। অলরেডি আলাদা মতো তৈরি হচ্ছে নাকি? 100 গরু আমাকে যে কোনো মুহূর্তে আমরা ঢুকাতে পারবো। তো এক একটা গরুর জন্য আপনি জায়গা দিয়েছেন কতটুকু করে? এখন 4 ফিট। 4 ফিট করে লম্বা দিয়েছে। জি। আর হাউস করছেন কয়টা? সেইভাবে 200 করা আছে। 2টা হাউস করা। একটার মধ্যে দানাদার খাদ্য দেন, একটা পানি দেন। জি। আর পানিটা বের হওয়ার জন্য দেখতেছি আমরা পাইপের ব্যবস্থা করা আছে। পাইপের ব্যবস্থা আছে। জি। তো আচ্ছা ভাই, এই যে এক একটা গরুর জন্য লম্বায় কতটুকু জায়গা দিয়েছেন? এটা আছে আপনার 12.5 ফিট। 12.5 ফিটের মতো জায়গা দিয়েছেন লম্বায়? জি। আচ্ছা, তো আপনাদের এই যে তো মনে হচ্ছে অনেক বেশি জায়গা দিয়ে দিয়েছেন। না, একটু পিছনে মাঝখানে 5 ফিট রাস্তা। 5 ফিট রাস্তা। জি। কিন্তু ঢাকায় যেসব খামারে তারা করতেছে তারা 2.5 ফিট বা 2 ফিট। না, ঢাকার ব্যাপারটা হলো ওখানে জায়গা জমির দাম একটু বেশি, আর আমরা 5 ফিট দিছি যে আমার টলি ব্যবহার করার জন্য। বড় টলি যখন আমরা বেশি গরু হবে তখন তো আমার টলি ব্যবহার করতে হবে, ওই জন্য 5 ফিট দেওয়া আছে। 5 ফিট দিয়েছে। এই একটা চমৎকার আইডিয়া। তাদের হয়তো বা মাথায় নেই যে গরুর খাবার নিয়ে টলি নিয়ে যেতে হবে। আর দ্বিতীয়ত দেখা গেল যে একটা গরু যখন আমরা বড় জাতের গরু, যেমন ওই গরুটা আমার বড় 7 ফিট 8 ফিট লম্বা, তখন ওর পিছন দিয়ে আবার বজ্রগুলো ফেলতে হবে। এখন যদি ফাঁকা থাকে তখন আমার ওই লোকটা আহত হওয়ার সম্ভাবনা থাকবে না। জায়গা বেশি থাকলে আহত হওয়ার সম্ভাবনা থাকবে না, আর জায়গা কম থাকলে তখন ওই গরু সরে দিয়ে বজ্র ফেলতে হবে, তখন একটা আঘাত করতে পারে। হ্যাঁ, আঘাত করতে পারে, গরু একটা আঘাত করতে পারে। হ্যাঁ, এখন এটার মধ্যে আমার এখানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকে। অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকে নাকি? কম। এই যে ভাইয়া, আমরা যে এই গাভীটি দেখতেছি, এটা কয় মাসের? এটা 14-15 মাস বয়স। 14 থেকে 15 মাস বয়স। তো এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন আপনি? এটা আমার নিজের। এটা আপনার নিজের পালে? নিজের বাছুর। এটা কোন জাতটা পেয়েছে? এটা ফিজিয়ান। এটা ফিজিয়ান। আচ্ছা, এটা কত পার্সেন্ট ফিজিয়ান পেয়েছে ভাই? এটা 87%। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন অনেকে অনেক কিছু বলবে, কিন্তু এই যে অরিজিনাল ভাইয়ের কাছ থেকে জানতে পারলেন 87%। এরপরে যেটা আসবে সেটা 100% হবে। এরপরের বার যেটা আসবে সেটা 100% হবে। তো ভিউয়ার্স, আমরা হয়তো যদি সম্ভব হয় আবারও কোনো দিন আসবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভাইয়ার খামারে আমরা পরের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা দেখতেছি, এটা কোন জাতের? এটাও ফিজিয়ান। এটাও ফিজিয়ান। এটা কত পার্সেন্ট আছে? এটা 50%। 50%? জি। আচ্ছা, এটার বয়সটা কিরকম? এটা 4 দাঁত। 4 দাঁত। এটা কি ঢাকা আসছে? হ্যাঁ, গর্ভবতী। এটা গর্ভবতী না? সব গর্ভবতী। সবগুলোই গর্ভবতী। আর এরকম 4 দাঁত 2 দাঁতের? 4 দাঁত 2 দাঁত। আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা দেখছেন
ভাইয়া চমৎকার চমৎকার গাভিগুলো আমরা আপনাদেরকে আরেকটু ভালো করে ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা দেখতেছি, এটা কোন জাত? এই সাদা এবং এটা তো ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান, এটা কি অস্ট্রেলিয়ান সংকর নাকি? ওই তো অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, আচ্ছা। তো ভিউয়ার্স দেখলেন, এটা পার্সেন্টেজ কিরকম পেয়েছে? এটা ওই রকম 87 হয়। 87। জি। তো ভিউয়ার্স আপনারা দেখছেন এই যে এগুলো হলো এরকম পার্সেন্টেজ পেয়েছে। এটা 100%। এটা 100%। জি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একটি 100% ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। তো আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এটা কয় দাঁতের ভাইয়া? এটা 2 দাঁত। এটা হলো 2 দাঁতের। বয়স কম। বয়স কম, এখনো ডাকে আসছে নাকি? আর এটা গর্ভবতী। গর্ভবতী। কয় মাস চলতেছে এটা? এটা 3 মাস। 3 মাস। আচ্ছা, তো ভাইয়া এই যে এখন 3 মাস চলতেছে ডাকের, তো এটা বাচ্চারা দিবে আর কত মাস পরে? এই তো 9 মাস 10 দিন পর, 180 দিন, 280 দিন। 280 দিন পরে দিবে বাচ্চাটা। জি। ওই হিসাবটাও আপনারা আছে নাকি? তো ওই হিসাবটা কিভাবে রাখেন ওটা আপনারা? আমাদের কার্ড আছে। আপনারা কার্ড আছে, ওই কার্ডে হিসাবটা করে রাখেন? জি। নাম্বার দিয়ে কার্ড আছে। ওই কার্ড আছে। আর এই যে গরুর নাম্বারটা কিভাবে দিয়েছেন আপনারা? নাম্বার আছে আমার, ওই গায়ে দেওয়া আছে নাম্বার। এই যে 22 দেখতেছি আমরা, নাম্বার 23। এটা হলো 23। 23। এভাবে করে নাম্বারটা সিরিয়াল করা হয়েছে। তো ভিউয়ার্স আপনারা দেখছেন অনেকে গরুকে কষ্ট করে কানের ভিতরে ট্যাগ দেয়। ওটা আধুনিক পদ্ধতি। ওটা আধুনিক পদ্ধতি নাকি? কিন্তু এটা এই ট্যাগটা দিলে কি গরু ব্যথা পায় না? অনেক সময় গরু নাড়াচাড়া করে বা অনেক সময় রিংয়ের সাথে বাজিয়ে। এই থেলাপের সাথে যদি নাম্বারটা দেওয়া হয় তাহলে আর কোনো সমস্যা হবে না। আমরা ওইটাই। হ্যাঁ, গরুটাও দেখা যাচ্ছে সুন্দর মতো। হ্যাঁ। তারপরে এই যে এটা দেখতেছি, এটা হলো 22 নাম্বার নাকি? 22। তো ভিউয়ার্স আপনারা এই একটা চমৎকার জিনিস দেখলেন, 22 নাম্বার। তো ভাইয়া এই যে আপনাদের যে হাউসটা আমরা দেখতেছি, জি। এই হাউসটা কতটুকু করা হয়েছে? এটা 4 ফিট 2 ফিট করে একটা খালি গরু দেওয়া আছে। একটা গরুর জন্য 2 ফিট, আর লম্বায়? লম্বা এটা আছে 3 ফিট। 3 ফিট, লম্বায় 3 ফিট, আর হলো 2 ফিট। তাহলে কত হলো? 3 আর 4 ফিট, 2 2 4 ফিট, আর হলো 3 ফিট। তো ভিউয়ার্স আপনারা দেখছেন অনেক খামারিরা 4 ফিট করে 2টি গরু পালন করার জন্য, কিন্তু ভাইয়া এখানে একটি গরুর জন্যই 4 ফিট জায়গা দিয়েছে। 4 ফিট। তো এটা 4 ফিট বা 3 ফিট দিলে কি কিরকম হতো ভাইয়া? 4 ফিট দিলে আপনার গরুটা ভালো থাকবে, মানে খাবারটা ভালোভাবে খাবে, আঘাত পাবে কম। আচ্ছা, চাপ থাকবে না। না না, আমরা এই যে হাউসের সাইজটা বলতেছি, হাউসটা তো একটু ছোট করতে পারতাম আমরা। এটা এটা ওই যে বড় গরুতে খাদ্য অপচয় করে, অপচয় বাইরে ফেলে দেয়। জি। সেই জন্য একটু বড় হতে তখন ওই খাদ্যটা বাইরে ফেলতে পারবে, বাইরে আর ফেলতে পারবে না। তো ভিউয়ার্স আপনারা শুনলেন চমৎকার এবং চমৎকার সব পরামর্শ পাচ্ছেন এখান থেকে। তো আপনাদেরকে আরও কিছু জানানোর চেষ্টা করতেছি। তো ভাইয়া এই যে আপনাদের এই জায়গা দেখতেছি আমরা, এটা আমরা টলিতে খাদ্য ব্যবহার করা হয়। ট্রলির জন্য এই জায়গাটা রাখা হয়েছে 5 ফিট, জি। এবং খাদ্য সরবরাহ এই পাশে এক সাইডে গরু আছে, এই সাইডে আরেক পাশে গরু আছে, মাঝখানে জায়গাটা রাখা হয়েছে। দুই পাশে খাদ্য দেওয়ার জন্য সুবিধা। হ্যাঁ, সুবিধা হয়েছে যাতে 5 ফিট জায়গা রাখা হয়েছে, এবং গরুর পিছেও অনেকটা জায়গা রাখা হয়েছে। তো জায়গা রাখাটাই হলো বেটার। এই যে আপনার মাঝখানে যে জায়গাটা রাখা হয়েছে খাবার দেওয়ার জন্য, অনেকের তো জায়গা থাকে না, এক সারিতে 2টা করে গরু পালে। হ্যাঁ। তখন তারা কি কি সমস্যা পড়ে আমাদের? তখন তারা পিছন থেকে খাদ্য দেয়। আচ্ছা। পিছন থেকে খাদ্য দিলে অনেক সময় গরু আঘাত করে বা পায়ে আঘাত করে। আর আমার এখানে সামন থেকে দিলে গরু আর আঘাত করতে পারবে না। আঘাত করতে পারবে না না, এবং টলিও ব্যবহার করতে পারবো আমরা। টলিও ব্যবহার করতে পারবে। অনেকে আবার দেখা গেল যে মাঝখানে কোনো জায়গা রাখে না, মাঝখানে কোনো জায়গা পিছন থেকে খাবার দেয়, কম জায়গার জন্য। আমার যেহেতু জায়গা আছে এবং আমি আধুনিকভাবে যেটা করার দরকার সেভাবে করা হয়েছে। একদম সবচেয়ে আধুনিক এটা আমরা দেখতেছি, সবচেয়ে আধুনিক। সেটা আমি এই কারণে বলবো যে আপনি পর্যাপ্ত জায়গা দিয়েছেন এক একটা গরু যাতে আরাম করে থাকতে পারে। এবং আধুনিক বলতে যে শুধু কল থাকবে, পাইপ থাকবে, ঝর্ণা থাকবে তা কিন্তু না। আপনারা এই জায়গায় যে পানিগুলো ব্যবস্থা আছে, পাইপ আছে উপরে, উপরে পাইপও দিয়ে হয়েছে, সম্পূর্ণ আধুনিক দেখতেছেন বন্ধুরা। একদম প্রতিটা গরুর জন্য আলাদা করে উপরে পাইপ টানা হয়েছে, এবং বিদ্যুতের ব্যবস্থাও আছে নাকি? বিদ্যুৎ সব আছে। হ্যাঁ, আর ফ্যান কি কম দেওয়া হয়েছে নাকি দেখতেছি আমরা? ফ্যান এখন তো ঠান্ডা দিন, এখন খুলে রাখা হয়েছে। এখন খুলে রাখা হয়েছে, পানির মোটরও আছে দেখতেছি। তারপরে আপনার ওই জায়গায় দেখলাম আমরা বায়োগ্যাস প্ল্যান্টও আছে। এই যে দেখতেছি ফ্লোর থেকে গরুটা যে জায়গায় আছে তার থেকে একদম উপরে এই যে মাঝখানের জায়গাটা 16 ফিটের মতো আছে। আর এই যে সাইডে আমরা যে দেখতেছি মাটি থেকে এই উপর পর্যন্ত কত ফিট আছে? 12 ফিট করা হয়েছে। তো এই যে আমরা দেখতেছি কয় ফিটের মতো দেয়ালটা করা হয়েছে? 3 ফিট নাকি 2.5 ফিট? 2.5 ফিট দেয়াল করা হয়েছে প্রথমে। তারপরে দেখতেছেন ভিউয়ার্স বাঁশের নেট দিয়ে বেড়া দিয়ে হয়েছে, যাতে একটু জানলা জানলা করা হয়েছে, বাতাসটা পর্যাপ্ত পরিমাণে আসতে পারে নাকি? বাতাস হয় ওই শীতকালে পর্দার সুবিধা, এবং পর্দা দেওয়ার জন্য শীতকালে পর্দা দিয়ে রাখে, সেই সুবিধাতে নেটটা করা হয়েছে। আচ্ছা, তো এই যে ভাইয়া যে আপনারা যে জানালাগুলো দিয়েছেন এগুলা কোন মুখী দিয়েছেন আমাদের যদি? এটা দক্ষিণ মুখী, দক্ষিণ এবং উত্তরে।
তো ভিউয়ার্স দেখছেন এই যে উত্তর দিক থেকে বাতাসটা আসে দক্ষিণে বের হয়ে যায় এবং দক্ষিণ থেকে যখন বাতাস আসে তখন উত্তর দিকে চলে যায়। আর ভাইয়া দুই সাইডে আর জানলা দেওয়া হয় নাই, জানলা আছে দুই সাইডেও বন্ধ আছে, ওগুলো আর প্রয়োজন হয় না নাকি? উত্তর দক্ষিণমুখী হলে বেটার, যেহেতু প্রচন্ড গরম হবে তখন খুলে দেবো। আচ্ছা আচ্ছা, প্রচন্ড গরম হলে এই জানলা দুটোও খুলে দেবেন। ভাইয়া এই যে আপনাদের গাভীর পাশে যে আমরা এই শার্টটা দেখতেছি, এটা কোন জাতের? এটা ফ্রিজিয়ান। এটা হলো ফ্রিজিয়ান। আচ্ছা, তো ভাইয়া অনেক খামারি আছে যে গাভী এবং ষাঁড় একসাথে পালন করতে ভয় পায়, আমরা দেখতেছি আপনি পাশাপাশি করতেছেন। এটা যেহেতু সমবয়সী এবং আচ্ছা একখানে মানুষ হয়েছে, এ তো এখন বাচ্চুর মানুষ, কম বয়স, একটু আর একটু বয়স হলে আমরা এখানে আলাদা নিয়ে দেবো, আলাদা জায়গায় নিয়ে যাবো, আলাদা জায়গায় নিয়ে যাবেন। যেহেতু একে বয়স এখন তো আর সমস্যা নেই, বয়সটা যখন ইয়ে হবে ভালো হবে তখন আমরা এটা চেঞ্জ করে দেবো, অন্য জায়গায় নিয়ে যাবো, তখন অন্য জায়গায় নিয়ে যাবেন। তো এই যে আপনাদের এই গাভীগুলো দেখতেছি আমরা, এগুলো কয় মাসের? এগুলো 4-5 মাস বয়স। 5 মাস বয়স। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন 5 মাস বয়সের বকন, সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা। অনেক হাটে গেলে অনেকে বলে 14 মাস 15 মাস বয়স, ছোট ছোট গরু দেখায়, কিন্তু এই যে আপনার অরিজিনাল 5 মাসের ভালো জাতের গরুটা কিভাবে চিনবেন এবং দেখেন কত বড় 5 মাসের বাচ্চাটি। তো এটা কি আপনার পালেন নাকি? জি পালি। এটা হলো আপনার পালেন। তো ভিউয়ার্স আপনারা দেখছেন 5 মাসের বাছুর। এটা ডাকে আসতে কতদিন লাগবে? 14-15 মাস। 14-15 মাস। এটা কোন জাতটা পেয়েছে অরিজিনালে? এটা আমাদের ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। এটা কত পার্সেন্ট? এটা 100% লাগে। এগুলো হলো 100%। তো ভিউয়ার্স আপনারা দেখছেন 100%। তো ভাইয়া এই খামারে সিস্টেমটা করেছে এভাবে যে নিজেই 100% জাত যাতে উন্নত করতে পারে, সেই জন্য সে উন্নত জাত বেশি দাম দিয়ে গরু কিনে আনেননি, সে শঙ্কর জাতের কিনে এনে তারপরে বীজ দিয়ে তার খামারটা আস্তে আস্তে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স আপনাদেরকে এই খামারটি ঘুরিয়ে দেখালাম, আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আপনাদেরকে আর একটু গরুগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। তো ভাইয়া কেউ যদি এই যে একটু ঘুরতে আসতে চায়, আপনার খামারটি দেখতে আসতে চায়, ঠিকানাটা যদি একটু বলে দিতেন। এটা হলো উলিপুর বাজার, উপজেলা উলিপুর, থানা উলিপুর, পৌরসভা উলিপুর, উপজেলা উলিপুর, জেলা কুড়িগ্রাম, বিভাগটা রংপুর। বিভাগ রংপুর। রংপুর বিভাগ। আপনার কাছ থেকে কেউ যদি কোনো পরামর্শের জন্য একটু ফোন দিতে চায়, আপনার নাম্বারটা যদি একটু বলতেন। 01716 01716 40 40 222 222 8 8। একটু ঘুরুন তো, ঘুরে দিলে ট্যাঙ্কি দিতে চলে যাবে নাকি?